কে রে ঝুড়ি কাশি কেন বাবা শোন ঝুমরে এত ঠান্ডা লাগে কাজ নাই তো একটা কাজ করিস ফ্রিজে মধু রাখা আছে ওই মধু এক চামচ করে খেয়ে নিবি কেমন কখন কখন বাবা? কখন কখন শোন, সকালে এক চামচ দুপুরে এক চামচ সন্ধ্যাবেলা এক চামচ আর রাতেবেলা এক চামচ এরকম দু চার দিন খেয়ে যা এক সপ্তাহে ঠিক হয়ে যাবে বাবা ঘরে তো চামচ শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে।